নমস্কার দর্শক বন্ধু, আমি মঞ্জুলা চ্যাটার্জি। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ভিডিও। আজকে আমি একটু বেসনের বড়া নিরামিষ দিনে গ্রেভিটা কী করে বানাবেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। নিয়েছি এখানে একটু ভিনেগার, খাবার সোডা, বেকিং পাউডার, আর নেব এখান থেকে নুন আর ভাজা মশলা, সামান্য চালের গুঁড়ো। তো প্রথমে আমি এখানে চালের গুঁড়ো কিছুটা মিশিয়ে দিচ্ছি। এবারে এখানে দেব আমি স্বাদ মতো নুন, কিন্তু আমি এখানে কালো জিরে দেব না এই কারণেই যে আমি এটা গ্রেভি বানাবো। দিয়ে দিলাম এখানে একটু ভাজা মশলা, দিয়ে দিচ্ছি এখানে একটু হলুদ। এবারে আমি দিয়ে দেবো এখানে একটু বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে এটা ফুলবে। সামান্য বেকিং পাউডার দিলাম, আর অল্প করে এখানে খাবার সোডাটা দেব। ব্যাস, দিয়ে এবারে এটাকে আমি একটু মিক্সড করছি। মেশানো হয়ে গেছে। আমি এবার এখানে অল্প অল্প করে জল দেব। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না। এরকম করে একটা আমি বেসনের বড়া করার মতন বানাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য ভিনেগার। ভিনেগার দিয়ে আবার আমি এটাকে ফাটাবো। বাটিটাও ঘুরছে। যাই হোক, ব্যাটারটা বানাবার জন্য আমি এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এখানে সস দেব। আজকে আজকে শনিবার নিরামিষ আছে, বা যে কোনো নিরামিষ দিনে ব্যাটার তৈরি করাটা একটু চাপ হয়ে যায়। তো সেই জন্যেই আমি এইভাবে বানাচ্ছি। একটু নুনটা দেখে পড়ে যাচ্ছে। নুন দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। ব্যাস, এবারে এটা একটা পেস্ট বানাচ্ছি। আমি হাত দিয়েই করছি। তো এই দেখুন, তিনটে আমি ভেজে রেখেছি, খুব সুন্দর ফুলেওছে ভালো। আর এগুলো আমি ফ্রাই করছি। হিন্দিতে বলে পাকোড়া, বাংলায় বলে বড়া। আর এখানে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি। ফোড়নে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে, গোটা সাদা জিরে দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাগুলো খুবই ঝাল, 3টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি এখানে। লাল লাল হয়ে গেছে। গ্রেভিটাকে আমি এরকম একটু পাতলা করে নিয়েছি। দিয়ে দেবো এখানে গ্রেভি। এটা ভালো করে কষিয়ে নেব। এখন ফুটছে গ্রেভিটা, তো এর মধ্যে বড়াগুলো আমি এখন দিয়ে দেবো।
যারা ঝোল খেতে চান তারা এরকম রাখতে পারেন, আর যারা গ্রেভি বানাতে চান এটাকে শুকিয়ে গ্রেভি বানাতে পারেন। শুকনো লঙ্কা ইউজ করিনি, কালার কিন্তু লাল হয়েছে। তো এই রকম পর্যায়ে আমি রাখবো। এইভাবে নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া গ্রেভি বানিয়ে এরকম পকোড়া বা বড়া আপনারা বানাতে পারেন। ধন্যবাদ।